আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব আমরা যারা বাইরে গেলে হাঁচি-কাশির সমস্যা হয় বা অ্যালার্জিজনিত সমস্যা হয়ে থাকে, এই সমস্যাটাকে দূর করার জন্য আমরা কি করতে পারি এবং এই সমস্যাটা কেন হয় তার কারণ কি? সেই বিষয়টি নিয়েই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমরা অনেকেই ঘর থেকে বের হলে যে শুরুতেই হাঁচি এবং কাশি শুরু হয়ে যায়। এটা একদম স্টার্ট। তাছাড়া কি হয় যে গলা খুসখুস করে, শুকনো কাশি নিয়ে বিব্রত হয়ে এটা অনেক জায়গায় কিন্তু খুব কষ্টসাধ্য একটি বিষয়। কেন এরকম উঠছেন? এটা বুঝে উঠতে পারেন না অনেকেরই। এর অন্যতম একটি কারণ হলো ধুলাবালু। বাতাসে উড়ে নানান রকমের ক্ষুদ্র কণা এবং পদার্থ এগুলো শ্বাসনালী দিয়ে ফুসফুসে ঢুকে সেখানে অ্যালার্জি তৈরি করে। এই কারণেও কিন্তু কাশি হতে পারে। কারো কারো আবার এসব ধুলাবালুর কারণে ত্বকে চুলকানি বা রেশও হতে পারে। এ থেকে রেহাই পাওয়ার উপায় কি? আমরা কিভাবে এটা থেকে মুক্তি পেতে পারি বা পরিত্রাণ পেতে পারি? আমাদের দেশে এসব যে দূষণ থেকে মুক্তি পাওয়ার আসলে এটা খুবই কষ্টসাধ্য। বেশ কিছু ধুলাবালি কিন্তু আমাদের বাতাসে উড়ে, শুধু ধুলাবালি নয়, গাড়ির ধোঁয়া, উড়ে আসা আবর্জনার কণা, বাতাসে ছুঁড়ে ফেলা যে মানুষের কফ থুতু মিলে পরিস্থিতিটা সত্যিই খুব করুণ হয়। তারপরও সচেতন হওয়ার চেষ্টা আমাদেরকে অবশ্যই করতে হবে। নিজেকে এবং পরিবেশ রক্ষার জন্য চেষ্টা করা ছাড়া আসলে আর কোনো উপায় নেই। যাদের ধুলাবালিতে অ্যালার্জির সমস্যা রয়েছে তারা বাইরে যাওয়ার সময় ফেস মাস্কটা পরে নিলে কিছুটা রেহাই পাবেন। কিন্তু তারপর আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বা আক্রান্ত হতেও পারেন। যারা মোটরসাইকেল চালান তারা একটু আঁটসাঁটু এবং ঢাকা যে পোশাক রয়েছে সেটা পরবেন। এতে করে আপনার অনাবৃত ত্বকে ঠান্ডা বা খোলা বাতাসটা লাগবে না। এটা উপকারী জিনিস। তাছাড়া যারা বা বাসে বা সিএনজি চালিত অটোরিকশায় চড়ে যেখানে হাত দিয়ে গাড়ির আসন বা হাতল ধরেছেন, পরে তো অবশ্যই আপনার হাতটাকে ধুয়ে ফেলবেন। বাড়িতে ফিরে জামা কাপড় এবং যে ভালো করে গোসল করে নেবেন, এতে আপনার বেশ উপকার আসবে। শীতাতাপ নিয়ন্ত্রিত যে যানবাহন রয়েছে বাইরের ধুলাবালুটা খুব কম লাগে, কিন্তু অনেক সময় ব্যক্তিগত যে গাড়ি রয়েছে সেখান থেকেও কিন্তু অ্যালার্জির উপাদান পাওয়া যায়। গাড়ির সিট বা আশেপাশে নিয়মিত পরিষ্কার করা উচিত। গাড়ি জ্বালার জন্য যে পালকের ঝাড়ু, এটা মোটেও ভালো নয় এবং এতে আরো ধুলাবালুটা কি আরো বেশি উড়ে। ভালো হবে কি আপনার যে হালকা ভেজা যে কাপড় রয়েছে সেটা দিয়ে গাড়ির ভেতর এবং বাইরে ভালো করে পরিষ্কার করা। মাঝে মধ্যে ওয়ার্কশপে নিয়ে আপনি ভ্যাকুয়াম যে ক্লিন রয়েছে সেটাও করতে পারেন। যাদের বেশি অ্যালার্জি বা হাঁপানি হয় তারা বাইরে যাওয়ার আগে ২ পাফ ইনহেলার নিয়ে নিতে পারেন এবং বাড়িতে ফিরে অ্যান্টিহিস্টামিন জাতীয় কোনো ওষুধ প্রয়োজন পড়লেও আপনি খেয়ে নিতে পারেন। পরিবেশটাকে ভালো রাখতে আমরা কি করব? পরিবেশকে ভালো রাখতে হলে খোলা জায়গায় আবর্জনা, থুতু বা কফ ফেলা থেকে বিরত থাকতে হবে। লোকজনের সামনে হাঁচি বা কাশি দিলে অবশ্যই মুখে হাত বা রুমাল দিয়ে নিতে হবে। পরে হাতে বা যে রুমাল রয়েছে সেটাকে ধুয়ে ফেলতে হবে। আমরা যদি এরকম কিছু টিপস যদি ফলো করতে পারি, তাহলে কিন্তু এই যে বাইরে গেলে যে হাঁচি কাশির যে সমস্যাটা, এটা কিন্তু অনেকটা কমিয়ে আনা সম্ভব বা আপনি কমিয়ে আনতে পারেন। তাহলে আমরা কিছু নিয়ম মানবো, যে নিয়মগুলো বলেছিলাম সেটা মানবো এবং আমাদের যে কি কারণে আমাদের যে হাঁচি কাশিটা হচ্ছে সেটা বের করব। তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। তাহলে ছিল যে বাইরে গেলে যাদের হাঁচি-কাশির সমস্যা হয় তারা কি কারণে হয়ে থাকে এবং এটা থেকে আমরা সাধারণত কিভাবে মুক্তি পেতে পারি সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।